একটা হাত লাইটের কমন একটা প্রবলেম হচ্ছে আলো ফুললি আলো ছাড়ে না। দেখেন দেখাইতেছি, আলোটা কম এবং আলোটা আপ ডাউন করে, আলো মিটমিট করে। এটা মূলত সুইচিং প্রবলেম। তো এই প্রবলেমটা থেকে আমরা পরিত্রাণ পাবো ঘরে বসে, আমরা বাড়িতে বসেই এই প্রবলেমটা সলভ করতে পারবো। তো অনেকেই মনে করতেছেন এটা আমার হাত লাইটের হয়তো বা সুইচের প্রবলেম। তো সুইচ প্রবলেম ঠিক আছে, কিন্তু আসলে এই সুইচটা কিন্তু আমরা নিজেরাই সেরে নিতে পারি। সুইচ পরিবর্তনের কোনো প্রয়োজন নেই। তো এটা আমরা নিজেরাই পরিবর্তন করে নিব না, কিন্তু এটা আমরা নিজেরাই সার্ভিসিং করে নিব। তো বন্ধুরা চলুন দেখে আসি আজকে কিভাবে আমরা এই হ্যান্ডলাইটের সুইচটা মেরামত করব। তো এটা আমরা পরিবর্তন করব না, এটা জাস্ট একটু মডিফাই করে নিব, তাহলে আমাদের কাজটা হয়ে যাবে। তো কিভাবে করব সেইটাই আমরা আজকে দেখে নিব। তো আমি প্রথমে লাইটটা খুলে নিলাম। দেখেন আমি সুইচ দিয়েছি, লাইটটা জ্বলতেছে না, কিংবা জ্বলতেছে কিন্তু আলোর মাত্রাটা খুবই অল্প পরিমাণের। তো এর কারণটা কি, মূলত আমরা এটা আগে জেনে নিব যে এর মূল প্রবলেমটা কি। এর প্রবলেমটা হচ্ছে এর ভিতরে যে অংশটুকু রয়েছে এর মধ্যে কিছু মরিচা জমে গিয়েছে। তো এর ফলে এর সমস্যাটা হইতেছে। তো এর ভিতরে আমি যেরকমভাবে হালকা একটু তুলো নিয়ে এখানে আমি থিনার ব্যবহার করেছি। আপনারা থিনার অথবা পেট্রোল কিংবা যদি না পাওয়া যায় তাহলে কেরোসিন, তো এই তিনটা পদার্থের মধ্যে যে কোনো একটা পদার্থ ব্যবহার করলে আপনাদের এই প্রবলেমটা সলভ হবে। তো বন্ধুরা এর ভিতরে আমরা পরিমাণ মতো একটু থিনার দিয়ে নেব। আমি এটা আমার টুইজারের মাথা দিয়ে 1-2 ফোঁটা থিনার নিয়ে এসে আমি এর মধ্যে দিব। তো দেওয়ার পরে এর সুইচটা আমরা বেশ কয়েকবার এরকমভাবে অন অফ করব, অনেক কয়েকবার আমরা অন অফ করব। তো এরপরে যদি আমরা এই 3 পদার্থের মধ্যে যদি আমরা কোনোটাই না পেয়ে যাই, তাহলে বন্ধুরা আমরা সর্বশেষ পদক্ষেপটা নিব। হালকা একটু 1 ফোঁটা নারিকেলের তেল এর ভিতরে প্রবেশ করাবো যে কোনোভাবে, আর করানোর পরে আমরা এই সুইচটাকে বারবার অন অফ করব। কারণ হচ্ছে এর ভিতরে মরিচাটুকু আমরা ভেঙে ফেলবো বা নিঃশেষ করব। তো এর ভিতরে কিন্তু খুব বেশি পরিমাণ মরিচা পড়ে না, হালকা একটু আয়রন পড়ে যায়। তো এর ফলেই এই সমস্যাটা দেখা দেয়। আলো মানে এখান দিয়ে ভোল্টেজটা ভালো মতো পারাপার হতে পারে না বিধায় কিন্তু আমাদের আলোটা ভালো ছাড়ে না, এবং প্রচুর পরিমাণে চার্জ দিলেও আমার আলো কিন্তু খুব বেশি আলো আসে না। তো এক্ষেত্রে আমরা একটু এটা যতবার আমরা এখানে অন অফ করব বারবার, দেখেন প্রচুর আলো দিয়েছে। এখন দেখেন আমি এই কাজটা করতে করতে কিন্তু আমার লাইটের আলোটা অটোমেটিকলি বৃদ্ধি পেয়েছে। দেখেন সিগন্যালের আলোটাও খুব সুন্দর হয়েছে। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এবং এই সুইচটা আমি বারবার অন অফ করতেছিলাম। তো এর ভিতরে আমার কাজটা কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো একটু আগে কিন্তু এর আলোটা খুব কম ছিল। তো দেখেন এটা বারবার ঘষাঘষি করার কারণে আলোটা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে গেল। তো এর ভিতরে যে আয়রনটা ছিল এটা রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা এইভাবে কাজটা করে নেবেন। দেখেন প্রচুর আলো, একটু আগে কিন্তু এই আলোটা ছিল না। আমি যখন লাইটটা খুলি, ধন্যবাদ সবাইকে।